ডাবল ইঞ্জিন দেখছেন, ডাবল ইঞ্জিন। হ্যাঁ ডাবল ইঞ্জিন না, হ্যাঁ ডাবল পাওয়ার কার এটা? এটা ইঞ্জিন না, ইঞ্জিন সামনেই। ডাবল ইঞ্জিন দেওয়া বাংলাদেশে নাই। রকি কোনটা? এটা এটা পাওয়ার কার, জেনারেটর এমনিতে। ওটা ইঞ্জিন হিসাবে না, এমনিতে জেনারেটর। এসি, হ্যাঁ এসির জন্য ওই পাওয়ার কার। হ্যাঁ, ইঞ্জিন দুইটা দেওয়া চালাবে, ইঞ্জিন বাংলাদেশে দুইটা দেওয়া চালাবে। ডাবলভাবে মালও নিবে, ডাবল কন্টেনার। যখন যমুনা সেতু হয়ে যাবে। দুইলা যাচ্ছে। লাইন ভালো ভাই, এরকম যদি লাইনে তো একটু দেখা। এখান তো লাইন ভালো, সেটা তো না।